ওয়েলকাম গাইস, আমি জিয়াদ আহমেদ আকাশ। যাই হোক, এইভাবেই যাবে। ওর নাম মিম। আহ, আমরা চলে আসলাম দেবদার নতুন গান 'প্রজাপতি টুর' নতুন গান। এখনো শোনা হয়নি। জাস্ট কমেন্ট আসছিল ইমরাজ ভাইয়ের। তো আমি মাত্রই দেখলাম, এজন্য করতে আসলাম তাড়াতাড়ি। আর গানটি গেয়েছেন আমাদের সবারই পছন্দের জিৎ গাঙ্গুলী। আর লিরিক্স টিও চ্যাটার্জির। তো কথা বাড়াবো না, সরাসরি ভিডিও আগে দেখবো, গানটি শুনবো, তারপরে গানের বিষয়ে কথা হবে। ঠিক আছে? ওকে। মন মানে না ফিল। প্রজাপতি উড়লা আকাশে, ভালোবাসা মেশলো বাতাসে, ভালোবাসা মেশলো পরাণ যায় জ্বলিয়া মনে করছিলাম যে পরাণ যায় জ্বলিয়া রে মনে হয়। আরে ফুটবেই বিয়ার ফুল রে প্রজাপতি বসলে গায়েতে, আরে ফুটবেই বিয়ার ফুল রে প্রজাপতি বসলে অসাম গান। জানি মিলবে দুটি মন রে, দেখা হবেই বিয়ার পিড়িতে, জানি মিলবে মেয়েটা কিন্তু অসাধারণ কিউট দিয়েছে। ফুটবেই বিয়ার ফুল রে প্রজাপতি বসলে গায়েতে, আরে ফুটবেই বিয়ার ফুল রে প্রজাপতি বসলে গায়েতে, ফুর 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 ফুর, ওরে ফুর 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 ফুর, ওরে ফুর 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 ফুর। যাই হোক, গানটা অসম্ভব ভালো লাগতেছে, মানে সিম্পল টিউন তো মুখস্থ হয়ে গেলে এখনই শুনতে শুনতে। ওই লাজুক লাজুক যাওয়া আর হেসে কথা কওয়া, আহা কি যে ভালো লাগে, এই কাছাকাছি আসা আর বেশি মেলামেশা, বুকে ভালোবাসা জাগে, জানি মিলবেই দুই হাতে, হায় রে জানি মিলবেই দুই হাতে, আর দেবে মালা গলাতে, আরে ফুটবেই বিয়ার ফুল রে প্রজাপতি বসলে গায়েতে, আরে ফুটবেই বিয়ার ফুল রে প্রজাপতি বসলে গায়েতে, ফুর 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 ফুর। ফুর ফুর ফুর, আরে ফুর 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 ফুর, আরে ফুর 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 ফুর, কচি পোড়া। ফুর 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 ফুর, আরে ফুর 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 ফুর। আরেকবার শুনি। গায়েতে, আরে ফুটবেই বিয়ার ফুল রে প্রজাপতি বসলে গায়েতে, ফুর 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 ফুর, ওরে ফুর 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 ফুর, ওরে ফুর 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 ফুর। যাই হোক, গানটা অসম্ভব সুন্দর, মানে আরেকবার শুনলেও ভাল লাগবে। গানটা ভাল লাগছে কি, ওই প্রথম দিককার দেবের গানের মতো না? ওই যে পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, ওরকম ফিলটা পেলাম আর কি। আর জিৎ গাঙ্গুলি মনে হচ্ছে যে নতুন করে জিৎ গাঙ্গুলির ভিতরেও প্রাণ চলে আসছে আগেকার দিনের। আর দেবদার মনে হচ্ছে যে ওই আগেকার ফিলিংসটা পেলাম আর কি। ওইভাবে ফুটায়ে বলতে পারতেছি না, কিন্তু ফিলটা ওটাই পাচ্ছি যে দেবদার হয়তোবা এই যে সেকেন্ড ইনিংস শুরু হলো আগের মতো করেই। তবে আশা করব যে জিৎ গাঙ্গুলির নেক্সট যতগুলা গান প্রজাপতিতে আসবে, আমার মনে হয় প্রত্যেকটা গানে ওই ফিলটাই দিবে, অতীতের ফিলগুলা দিবে। ভাল লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে যে এই গানটার মধ্যে শুধু গানটা না, গানটা তো এনজয় করার মতো গান। আর দেন এই গানটার মধ্যে একটা স্টোরি লাইন আছে, যেটা আমরা যতই মজা করি, স্টোরি লাইনটা হচ্ছে এইরকম। দেখলাম যে মিঠুন চক্রবর্তী, যেহেতু দেবদার এখানে বাবার চরিত্রে আছে, তো মিঠুন চক্রবর্তী চাচ্ছে যে নায়িকা এখানে আছে, দেখলাম আর কি। সেই নায়িকাটার সাথে হচ্ছে এই যে এইটা, এই নায়িকাটার সাথে চাচ্ছে দেবদার একটা মানে প্রেম ভালোবাসার সম্পর্ক বানায় দিতে। কারণ দেবদা যেহেতু একা আছে, একটা ছোট বাচ্চাও আছে, একজনকে তো লাগবে। আর স্টোরি ডিমান্ড লাগবে, যেহেতু নায়িকা ছাড়া তো সিনেমা পসিবল না। তো একটা নায়িকার ইনপুট করার চেষ্টা করতেছে বাপ নিজেই ছেলের জন্য, এটা বোঝা যাচ্ছে।
এরকম করে ইশারা করে রাখলো। ইশারা করে, হ্যাঁ, যাই হোক। আর দেবদা কিন্তু প্রথমে মানে পছন্দ করতো না। তারপরেও আসলে বোঝা যাচ্ছে যে এইভাবে এন্ট্রিটা হবে। ভাল লাগছে, স্টোরি লাইনটা অনেক সুন্দর। যে গানের মাধ্যমে অ্যা একটা অ্যা একটা প্রপোজাল সিস্টেম বাপ নিজেই করে দিচ্ছে। হ্যাঁ? ভাল লাগছে, স্টোরি লাইনটা অনেক সুন্দর। আর গানটাও অসম্ভব সুন্দর। গানটার বিষয়ে আরো ভালোভাবে বলতে চাই যে গানটা একবার শুনেই, যেহেতু একদম সিম্পল গান। অত জটিল কোনো গান না, সিম্পল গান। আর আগেকার গান যেরকম আমাদের মুখস্থ হয়ে যেত, ঠোঁটস্থ হয়ে যেত, আমরা বলতে পারতাম, ঐরকমই গান। হ্যাঁ? যে কি যেন গানটা? একবার শুনলাম তো, আর ২-১ বার শুনবো 100% তখন মুখস্থ ফুল হয়ে যাবে। বেবি আর ফুল রে প্রজাপতি বসলে গায়েতে। এই যে ওর মুখস্থ হয়ে গেছে। যাই হোক, আমি ২-৩ বার শুনলে আমার মুখস্থ হয়ে যাবে। গানটা অসম্ভব সুন্দর। আমার ভাল লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা একটু রিঅ্যাকশন লেট করে আসলেও পরেও অ্যা আমাদের মনের মতো রিঅ্যাকশন দিতে পারি। এটা আমাদের কাছে ভাল লাগে। এখন কেউ দেখুক আর না দেখুক ওটা পরের হিসাব। আমরা রিঅ্যাকশন দেই আমাদের নিজের জন্য। আর আপনারা যখন ভালোবাসা দেন তখন বেশি ভাল লাগে। আর সবচেয়ে বড় কথা যে ইমরাজ ভাইকে অনেক ধন্যবাদ যে কমেন্ট করার জন্য। কারণ আসলে ঐরকম কোথায় আসলে দেবদার গানগুলো আমরা তো জানি যে দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার থেকে ছাড়ে। কিন্তু এই গানগুলা যে মানে এই গানটার চ্যানেলটা আলাদা। টাইমস বেঙ্গলি হয়তোবা। যাই হোক, এইজন্য আরকি আমি নোটিফিকেশন পাইনি। আর ওরকম হয়নি। যাই হোক, গানটা অসম্ভব সুন্দর। আর জিৎ গাঙ্গুলী মানে অসম্ভব একটা সুন্দর গান বানাইছে, ভাল লাগছে। আর লিরিক্সটাও খুব সুন্দর। আর সবকিছু মিলে ওভারঅল একটা ব্লকবাস্টার সং আমাদের কাছ থেকে। আর দেবদা সেই আগের স্টাইলে আবার ব্যাক আসতেছে, যে গাড়ির উপরে ছিল, গাড়ির সাধনা যেটা, এটা মন মানে নাতে আমরা দেখছি, যেটা যে কোয়েল মল্লিকের সাথে কোয়েল মন দেব। না, মানে না, সেম এই গাড়ির উপরেই ছিল। তো হয়তোবা কোনোভাবে দেবদা চাচ্ছে যে আমাদের সেই রিক্রিয়েট করতে, হিস্টোরির সাথে আবার নিয়ে যাইতে। ভাল লাগছে। আর দেবদাকে অসম্ভব সুন্দর স্মার্ট লাগতেছে। যতই বয়স হোক না কেন, আবার নতুন করে স্মার্ট হয়েছে। আর নায়িকাটা তো একদম নতুন ফ্রেশ নায়িকা নিয়ে এনেছে। আসলে এগুলাই হচ্ছে মেগা স্টারদের কামাল। কারণ এরা নতুন নায়িকা নিয়ে আসে, লঞ্চ করে। এরাই পরবর্তী, এসব নায়িকাই পরবর্তী সুপারস্টার হয়ে যায়। আর এটাই করা উচিত। নতুনদের সুযোগ না দিলে বড় সুপারস্টার আসবে কিভাবে? আর যারা দেবদার বয়সের যারা নায়িকারা আছে তাদের সাথে দেবদার এখন আর আমার কাছে মনে হয় যে যায় না। ভাল লাগে না দেখতে। আর ইদিকা পলের থেকে এই নায়িকাকে দেখতে অসম্ভব ভাল লাগতেছে, তাই না? ওর থেকে আমার কাছে অনেক বেটার ভাল লাগছে। তো আজকের মতো, বাচ্চার মতোই দেখা যাচ্ছে, মানে হ্যাঁ, জরিমা। হ্যাঁ, আর বাচ্চাটা কিউট। মানে এক কথায় বাচ্চাটা পারফেক্ট হইছে দেবদার সাথে। দেবদাও যেরকম স্মার্ট, বাচ্চারাও স্মার্ট। আর বাচ্চার যে এই গানের মধ্যে যেটা হতে যাচ্ছে, বাচ্চার এখনো হয়নি, তবে হবে, বাচ্চার মা আরকি। এটাও দেখতে সুন্দর। মানে মানাইছে খুব সুন্দরভাবে। ভাল লাগছে। যাই হোক, বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।